আসসালামু আলাইকুম। সবারই অনেক ইচ্ছে থাকে যে ইউটিউবে কিছু একটা করার। তো আমার খুবই ইচ্ছে ছিল ইউটিউবের করার। 2022 সালের অক্টোবর মাসের 22 তারিখ থেকে আমি একটা ইউটিউব চ্যানেল চালাচ্ছিলাম। তো ভালোই চালাচ্ছিলাম। আজকে কয়েকদিন যাবত আমার চ্যানেলটি হ্যাক হয়ে গেছে, যার কারণে আমার মনটা খুবই খারাপ। আমি এই চ্যানেলটার জন্য খুবই পরিশ্রম করেছিলাম, মানে খুবই কষ্টদায়ক যে আমার এই চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। তো তারপরেও আমি ভেঙে পড়ি নাই। 2 দিনের মতো খুবই মন খারাপ ছিল। তারপর মাথায় আইডিয়া আসলো যে কোনো একটা কন্টেন্ট নিয়ে আবারও শুরু করি। তো যেই ভুলগুলো আমি করেছিলাম, কখনো কাউকে আপনি আপনার ব্যক্তিগত ইউটিউব অ্যাকাউন্টে কোনো অ্যাসেস দিবেন না। আমি অ্যাসেস দিয়েই একটা স্ক্যামার খপ্পরে পড়েছিলাম, যার কারণে গিয়ে আমার চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। তো যাই হোক, সবাই গিয়ে আমি সামনে আবার একটা নতুন চ্যানেল খুঁজতেছি। চ্যানেলটির নাম ফানি টেডি। ঠিক আছে, আমি ফানি টেডি, এটা চ্যানেলের নাম। প্র্যাঙ্ক ভিডিও টাইপ ভিডিও করব। টেডি ফানি, মানে ফানি টাইপের যত ভিডিও আছে এই টাইপের ভিডিওগুলো আমি মেক করব। তার জন্য আজকে আমি একটা টেডি কিনলাম। এটা গিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা রিজবি অনলাইন শপিং থেকে কিনলাম। ওদের ইউটিউবেও অ্যাকাউন্ট আছে, এইখান থেকে আপনারা চাইলে টেডিগুলো পারচেস করতে পারবেন। আর এটা কোনো স্পন্সর ভিডিও না, জাস্ট আমি একটা আনবক্সিং করব, যার কারণে আপনাদের ফার্স্ট ভিডিও এটা আমার, যার কারণে এটা আপনাদের কিন্তু দেখাইতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু 22 সালের থেকে এই পর্যন্ত আমি কাজ করলাম, ওইটার মধ্যে আমি পুরো দাঁড়াই গেছিলাম। চ্যানেলের নামটা আর বলার দরকার না, আমার নামটাও চেঞ্জ করে ফেলছে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আর কথা না বাড়িয়ে আমি এটা একটু আনবক্সিং করে দেখাই আপনাদের। তো ফার্স্ট আরেকটা কথা বলে নেই, এটা গিয়ে আপনারা জানেন যে টেডিদের কখনো মানে ফেস দেখানো যায় না, যার কারণ আমি আমার ফেসটা হাইটে রাখলাম। তো যেহেতু টেডির ভিতরে আমি থাকবো, আমার তো অনেক ফ্রেন্ড সার্কেল থাকবে, সবাই তো ধরেই ফেলবে যে এটা সে যাই হোক, তো আমরা কথা না বাড়ায় আনবক্সিং করি এটা। তো ফার্স্টে গিয়ে আমাকে মানে এক্সট্রা কিন্তু একটা বালিশ দিছে ওরা আমাকে। ঠিক আছে, রিজভি অনলাইন শপিং এ আমি আজকে বলছি যে ভাইয়া আমাকে কিন্তু একটা গিফট অবশ্যই দিতে হবে। তো আগে থেকে আমার পরিচয় না, নতুন পরিচয়, তো আমাকে এক্সট্রা একটা বালিশ দিয়ে দিছে। তো এই যে একটা বালিশ, এটা বুকের ভিতরে রাখে, মানে পেটের মধ্যে এই যে একটা বালিশ, একটা এক্সট্রা দিছে। আর এই যে সুন্দর সুন্দর জুতো দিছে। ঠিক আছে, তো 2টা জুতো দিছে আমাকে, খুব চমৎকার। আমি যেটা জুতোটা ভাবছি, কিন্তু সেই জুতোটা না, এর থেকেও ভালো কোয়ালিটিটা দিছে আমাকে। ঠিক আছে, আর এটা হ্যান্ড গ্লাভস। এই যে এটা হ্যান্ড গ্লাভস, 2টা হ্যান্ড গ্লাভস দিয়েছে আমাকে। এই যে, আর এটা মূলত ওদের ড্রেসটা। মূলত আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে এই ছবিগুলো আমাকে পাঠানো হয়েছিল, কিন্তু হোয়াটসঅ্যাপের ছবি থেকে মানে সামনাসামনি আমার কাছে খুবই ভালো লেগেছে। ঠিক আছে, মানে অসম্ভব ভালো লেগেছে আমার। ঠিক আছে, তো সামনে গিয়ে মানে প্র্যাঙ্ক ভিডিও করতে সবার সাপোর্টই লাগবে, কারো সাপোর্ট ছাড়া অ্যাকচুয়ালি আমি আর উঠতে পারবো না মনে হয়। আমি জানি না যে কতটুকু কি মানুষের সাপোর্ট পাবো আমি, কিন্তু আপনাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য আমার পিছনের চ্যানেলটা আমি উঠতে পেরেছি। আপনাদের ভালোবাসার কারণে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি, কিন্তু জানি না কি ভুলের জন্য মানে আল্লাহ তাআলা আমাকে, মানে এই চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছে। তো সর্বশেষ গিয়ে চমকটা গিয়ে মাথাটাই তো চমক। এই যে ডলের মাথাটা দেখেন কতটা কিউট। ঠিক আছে, এইটা মূলত আপনার টেডিটির। এই যে এটা কিন্তু চায়না না। ঠিক আছে, এটা আমাদের দেশীয় পণ্য। তো আমাদের দেশীয় পণ্যটা একবার খারাপ না, খুবই চমৎকার, একেবারে চায়নার অবিকল। চায়না কেউ ধরতেও পারবে না যে এটা আমাদের দেশি। তো এটা আমি কাস্টমাইজ করে নিছি। এই যে এটা লাভটা আমাকে ফ্রি দিছে ওনারা। তো এটা মূলত আমার টেডিটার ফাইনাল লুক। ঠিক আছে, তো এটা আমার মূলত ফার্স্ট ভিডিও। ঠিক আছে, খুব চমৎকার লাগতেছে কিন্তু। ঠিক আছে, আমি আপনার হোয়াটসঅ্যাপে যে পিকটাতে যা দেখেছি তার থেকে বেশি সুন্দর লাগছে গিয়ে এটা যখন বাসায় এনে পড়ার পরে। তো এটার প্রাইস রেখেছে আমার থেকে ৬,৪০০ টাকা। এটা বলেছিল ৬,৫০০ টাকা, ৬,৪০০ টাকা রেখেছে। ১০০ টাকা আমার থেকে অনার করেছে, আর একটা বালিশ গিফট দিয়ে দিয়েছে। তো লুকটি কেমন হয়েছে সবাই অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই আশা করি আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের ফানি টেডি। তো সামনের দিনগুলোতে যেন আপনাদের ভালো করে বিনোদন দিতে পারি এই প্রত্যাশা করে। তো ভিডিওটি আর লং করব না, ভিডিওটি এইখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওর এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।